বিএফসির কোলস্লো ট্রাই করেছেন তারা এই ফ্লেভারটা বুঝতে পারবেন। আর যারা কোলস্লো পছন্দ না তারা খাবেন না, যাদের পছন্দ তাদের দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, আই এম হুমায়রা রহমান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টেস্টগ্রাম। সো আমি এখন আছি নারায়ণগঞ্জের আরেকটা প্লেসে, দিস ইজ হাউস অফ রাইস, নামটাও খুব ইন্টারেস্টিং। তো আমি এখন গিয়ে বসা আছি খুব সুন্দর একটা জায়গায়। দিস ইজ ওয়েল ডেকোরেটেড, দেয়ার ফটো বুথ। অন্য সব জায়গাতে শুধু একটা ফটো বুথ দেওয়া থাকে, বাট ওদের এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ওদের এখানে একটা লাইভ সেটআপও আছে। ইফ ইউ আর someone that who loves taking Instagram worthy photos, this place will be good for you. আমি এখানে বসে 2-3টা ছবি অলরেডি তুলে ফেলেছি। So now let's start the video. হাউস অফ ফ্রাইজের মেনু থেকে আমি অ্যাকচুয়ালি একটু লাইট খাবার অর্ডার করতে যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি ফুল একটু আগে আমি জাস্ট লাঞ্চ করে আসছি। সো আমি এখান থেকে অর্ডার করতে যাচ্ছি ফ্রাইজ অ্যান্ড চিকেনস থেকে অর্ডার করছি চিকেন মিলানিসটা, যেটার প্রাইস পড়বে 290 টাকা। আর ফিশ অ্যান্ড চিপসটা অর্ডার করতে যাচ্ছি, যেটার প্রাইস পড়বে 350 টাকা। আর স্যান্ডউইচেস থেকে অর্ডার করতে যাচ্ছি NY স্মোক চিজি ক্লাব স্যান্ডউইচ, যেটার প্রাইস পড়বে 270 টাকা। সো একটু লাইট স্ন্যাক্স টাইপের জিনিসপত্র অর্ডার করলাম বিকজ আই এম ফুল। অ্যান্ড এখানে আসার সাথে সাথে ওরা একটা ওয়েলকাম ড্রিঙ্ক সার্ভ করে, এটা হচ্ছে মিন্ট ফ্লেভার একটা ওয়েলকাম ড্রিঙ্ক। ফার্স্ট সিপ একটু নিয়ে দেখি। ওয়েলকাম ড্রিঙ্কটা অ্যাকচুয়ালি কোয়াইট রিফ্রেশিং, আর পুদিনা পাতার একটা স্ট্রং ফ্লেভার, মিন্টের একটা স্ট্রং ফ্লেভার আসে। বাকি রিভিউ অর্ডার সার্ভ করার পর আসছি, বাই বাই। সো এটা হচ্ছে গিয়ে ওদের ক্লাব স্যান্ডউইচ। ওদের চিজি ক্লাব স্যান্ডউইচের মধ্যে ওরা গিয়ে কিছু ওয়েজেসও দেয় আর একটা ডিপিং সস দেয়। ডিপিং সসটার মধ্যে হানি মাস্টার্ড সস আর টমেটো ক্যাচআপটা অ্যাকচুয়ালি মিক্স করে দেয়। ফার্স্ট আই এম গোয়িং টু ট্রাই দ্য ওয়েজেসটা একটু ফার্স্টে ডিপ করে ট্রাই করি। আউটার শেলটা বেশ ক্রাঞ্চি অ্যান্ড ক্রিসপি টু। আচ্ছা, আমি একটু ডিপিং সস দিয়ে খাওয়াতে ফার্স্টে সসের ফ্লেভারটা পাইছি, শুধু একটু ট্রাই করি। আলুটার মধ্যে হালকা একটা সল্টি ফ্লেভার আর আউটার শেলটা হালকা একটু স্পাইসি। সিম্পলের মধ্যে টেস্টটা ভালোই আছে। অ্যান্ড এখন আমি মেইন জিনিসটা ট্রাই করবো, যেটা হচ্ছে ওদের ক্লাব স্যান্ডউইচ। চিজি ক্লাব স্যান্ডউইচের ফার্স্ট লেয়ারে গিয়ে চিকেনের লেয়ার, আর তারপর গিয়ে একটু স্যালাডস, আর গিয়ে নিচে একটা এগ দিয়েছে, অ্যান্ড দ্যাটস ইট। আর হালকা মনে হয় চিজের দেখা যাচ্ছে, একটুখানি চিজ মেল্টেড দেখা যাচ্ছে। আমি একটু ফার্স্ট বাইটে নিচ্ছি, বিসমিল্লাহ। যে রুটিটা ওরা ইউজ করেছে সেটা খুব ড্রাই না, মানে ফ্রেশ যখন যে স্যান্ডউইচের মধ্যে রুটিটা দেয় তখন এই জিনিসটা ড্রাই থাকে না। ফ্রেশলি বেক করলে রুটিটা যে ফ্রেশ সেটা আপনি ফার্স্ট বাইটেই বুঝতে পারবেন। তো রুটিটার মধ্যে একটা সফটনেস আছে, সে চিকেনের ফ্লেভারটাও মোটামুটি ভালো, আর চিজের পরিমাণটা একটু কম মনে হচ্ছে আমার কাছে। এটা চিজি ক্লাব স্যান্ডউইচ বললেও চিজের ফ্লেভারটা আমি অ্যাকচুয়ালি বেশি একটা পাইনি। আরেকটা বাইট নিয়ে দেখি যদি একটু চিজের বাইট পাই। আরেকটা বাইট নিলাম, সসের একটা হালকা ফ্লেভার আছে, কিন্তু আসলে চিজের পরিমাণটা একটু কম। চিজের পরিমাণটা যদি আরেকটু বাড়ায় দিত তাহলে জিনিসটা খুব মজা লাগতো। যেহেতু জিনিসটার নাম চিজি স্যান্ডউইচ, তো আমি আরেকটু বেশি চিজ এক্সপেক্ট করেছিলাম এটার থেকে। এখন গিয়ে চিকেন মেলানিসটা ট্রাই করবো। চিকেন মেলানিসটা গিয়ে আমাদের বার্গারোলজিতে পাওয়া যায়, ওটা ওই জায়গায় আমি কখনো ট্রাই করিনি, এই জায়গায় একটু ট্রাই করি। চিকেন মেলানিসে কিছু ফ্রাইজ ওরা দিয়েছে, সাথে কিছু সটেড ভেজিটেবলস ওরা দিয়েছে। সটেড ভেজিটেবলস নাকি ভেজিটেবল বয়েল বুঝতে পারছি না। অয়েলের গ্লেসটা খুব কম লাগতেছে, বয়েলই লাগতেছে। ফার্স্ট আই এম গোইং টু ট্রাই দিস ভেজিটেবল। সটেড ভেজিটেবল সিজনিংটা খুবই লেস দিয়েছে, মানে খুব মশলা টশলা দিয়ে কিছু খেতে না চাইলে এটা জিনিসটা ট্রাই করতে পারেন। শুধু সল্ট অ্যান্ড পেপারের একটা ফ্লেভার আর ভেজিটেবলগুলোর মধ্যে একটা ক্রাঞ্চিনেস ইনটেক্ট আছে, জিনিসটা খুব ভালো। ভেজিটেবল অতিরিক্ত সটে করে ফেললে জিনিসটা খুব ভ্যাতে হয়ে যায়, ওটা আর মজা লাগে না। একটু বেবি কর্ন আর গাজরটা একসাথে মুখে দিই। শুধু সল্ট পেপার আর একটু মনে হয় চিলি ফ্লেক্সের হালকা একটু স্পাইসনেস আছে, খুব বেশি না। একটা ফ্রাইজ নিয়ে ট্রাই করি।
ফ্রাইসগুলো ক্রিস্পি, উপরে হচ্ছে গিয়ে এখানে স্প্রিঙ্কেল মশলা দিয়ে দিয়েছে। জিনিসটা খুব এভারেজ, মানে প্রাইসের মধ্যে এক্সেপশনাল কি হবে, রেগুলার প্রাইসের মতোই। এখন হচ্ছে কি আমি চিকেন মিলানিজের একটা পিস ট্রাই করবো। উপরে ওরা হানি মাস্টার্ড সস দিয়ে ডেকোরেট করে দিয়েছে। দিস ইজ ক্রাঞ্চি। কিন্তু আমি ফার্স্ট বাইটে শুধু হানি মাস্টার্ড সসের ফ্লেভারটা পেয়েছি। সত্যি কথা বলতে অন্য কোনো ফ্লেভার অ্যাকচুয়ালি আমি পাইনি এখন পর্যন্ত। সেকেন্ড বাইটে আমি একটুখানি সস ছাড়া ট্রাই করার চেষ্টা করেছি। চিকেনের মধ্যে খুব বেশি ফ্লেভার ছিল না, কোটিংসটার মধ্যে হালকা একটুখানি ফ্লেভার, একটু স্পাইস দিয়ে করা। মেইন ফ্লেভার যেটা আছে আর সেটা হচ্ছে কি সসটা থেকেই আসতেছে। নর্মাল সল্ট অ্যান্ড পেপারেরই একটা ফ্লেভার, খুব বেশি ফ্লেভার আমি অ্যাকচুয়ালি এটার মধ্যে থেকে পাচ্ছি না। হেভি কিছু খাওয়ার মুড না থাকলে যদি একটু হালকা স্ন্যাকিংয়ের জন্য মন চায় তাহলে এটা একজন বা দুজন নিয়ে ট্রাই করতে পারেন। 시간은 계속 흘러만 가고 기다리다 지쳐 그만 널 놓칠까봐 এখন হচ্ছে কি সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, যেটা হচ্ছে কি ফিশ অ্যান্ড চিপস। ফিশ অ্যান্ড চিপসের মধ্যে একটা ফিশ ফিলে দিয়েছে, সেটার সাথে কিছু ফ্রাইস আর কোলস্লো দিয়েছে আর হানি মাস্টার্ড সস আর টমেটো সস দিয়েছে, আর এখানে একটা লেমন আর মাল্টা একটা স্লাইস দিয়েছে। এখানেও ফ্রাইস দিয়েছে। ফার্স্টে ফ্রাইসটা একটু ট্রাই করি, ডিফারেন্স নেই, চিকেন মিলানিজের মতো। একটু বিট লবণ, হালকা সল্ট আর হচ্ছে কি একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে। এখন একটু ফিশটা ট্রাই করি, একটু সামান্য লেবু দিয়ে দিচ্ছি। I'm preparing my food. Oops. Bismillah. Bismillah. এত বড়। ব্যাটারটা খুব ক্রাঞ্চি আর পাতলা একটা লেয়ার দিয়ে ফিশটা ফ্রাই করেছে, তো সাথে লেবুর ফ্লেভারটা খুব মজা লাগতেছে। পাতলা একটা ব্যাটার দিয়ে ফ্রাই করেছে আর ফিশের মধ্যেও হালকা খুব সাটেল একটা ফ্লেভার, অতিরিক্ত ফ্লেভার দিয়ে বাস্ট করতেছে না। একটু হানি মাস্টার্ড সস দিয়ে খাচ্ছি। হানি মাস্টার্ড সসের থেকে শুধু খেতে বেশি মজা লাগতেছিল। নর্মালি ফিশ অ্যান্ড চিপসের সাথে টার্টার সস সার্ভ করে, ওরা হানি মাস্টার্ড আর টমেটো সস দিয়ে সার্ভ করছে। টার্টার সস দিয়ে সার্ভ করলে জিনিসটা আর একটু বেটার লাগতো। ফিশের সাইজটা বেশ ভালোই দিয়েছে ওরা, দুইজন খুব ভালোভাবে খেতে পারবে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি ডোরি ফিশ দিয়ে তারপর সামান্য একটু ব্যাটার দিয়ে কুক করা হয়েছে, অতিরিক্ত ফ্লেভার নেই। সাটল ফ্লেভারের মধ্যে কিছু ট্রাই করতে চাইলে এই জিনিসটা ট্রাই করতে পারেন। ফিশটা অ্যাকচুয়ালি সফট, মুখে গিয়ে খুব সুন্দর মতো গলে যাচ্ছে একদম, তো খেতে খুব মজা লাগতেছে। ওরা সাথে একটু কোলস্লো দেয়, কোলস্লোটা একটু ট্রাই করবো। বিসমিল্লাহ। কোলস্লোটা রেগুলার বিএফসির কোলস্লোর মতোই, সো যারা বিএফসির কোলস্লো ট্রাই করেছেন তারা এই ফ্লেভারটা বুঝতে পারবেন। আর যারা কোলস্লো পছন্দ না তারা খাবেন না, যাদের পছন্দ তাদের দিয়ে দেবেন। এখানকার সবগুলো ফুডই এভারেজ লেগেছে, তবে 350 টাকা এত বড় একটা ফিশের পিস আর এত কিছু দিচ্ছে, দিস ইজ অ্যাকচুয়ালি গুড। আর প্রত্যেকটা ফুডই একেবারেই বাজে ছিল না, কিন্তু এভারেজ টাইপের সবগুলো ফুডই ভালো ছিল। আর সবচেয়ে বড় কথা সবগুলো ফুড ফ্রেশ সার্ভ করেছে। চিকেন মিলানিজটা যখন আমি ট্রাই করি ওটা একদম গরম ছিল, তো প্রত্যেকটা ফুডই আমি ফ্রেশ ট্রাই করতে পেরেছি। So that's all for today's video. Me trying some halka nasta, and halka nasta কিন্তু একটা YouTube চ্যানেলের নাম, do check that out. If you like my video, hit the like button and do subscribe to Tastegram and follow me on Instagram. Please একটু subscribe করেন, 1 সেকেন্ড লাগে and এটা free, please একটু, thank you.